রাস্তা দিয়ে দাঁড়া না দাদা, ভালো হয়েছে। ওটা মাল গাড়ি। গাড়ি গাড়ি জ্বালালো না, পেট্রোল গাড়ি না, এটাও ভালো করে গেছে। পেট্রোল ভর্তি আছে। পাপার মোটরসাইকেলে যে তেলটা লাগে না, সিঁড়ি সিঁড়ির উপরে তেল থাকে। হ্যাঁ, পরিষ্কার করে এখন তো তেলও তো ধরে না, তেল খুলে দেয়, পাই বাজে হয়েছে। কোনো রিক্সই পাই না, একটা গেলে না আস্তে আস্তে